আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা নিয়ে। যে কোনো ধরনের স্থাপনা, সেটি আবাসিক, কমার্শিয়াল কিংবা একাডেমিক ভবন হোক, সেটি নির্মাণ করার শুরুতে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা। যে কোনো ধরনের ভবন নির্মাণের ক্ষেত্রে মাটি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। মাটি পরীক্ষার রিপোর্ট বা সয়েল টেস্ট রিপোর্টের উপর নির্ভর করে সাধারণত একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার স্ট্রাকচারাল ডিজাইন করে থাকে। স্ট্রাকচারাল ডিজাইন ছাড়া যে কোনো বিল্ডিং নির্মাণ করা খুবই ঝুঁকিপূর্ণ। তাই আপনারা যে কোনো স্থাপনা নির্মাণ করার পূর্বে অবশ্যই সয়েল টেস্ট করে নেবেন। আমরা আজকে একটি পাঁচতলা ভবনের জন্য সয়েল টেস্ট করতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সয়েল টেস্ট চলতেছে। মাটি পরীক্ষা এবং সঠিক ডিজাইন ও পরিকল্পনা ছাড়া বিল্ডিং নির্মাণ করা অনেকটা ডাক্তার না দেখিয়ে ফার্মেসি থেকে ওষুধ কিনে খাওয়ার মতোই। ভুল ঔষধ খাওয়ার ফলে যেমন আপনার শরীরের ক্ষতি হতে পারে, ঠিক তেমনি অপরিকল্পিতভাবে বিল্ডিং নির্মাণ করলে আপনার ভবনটি ভবিষ্যতে ঝুঁকিপূর্ণ হতে পারে।